আসসালামু আলাইকুম। কেমন আছেন ডিয়ার অডিয়েন্স? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গতানুগতিক দিনের মতো বাইক নিয়ে এই মুহূর্তে আমি পাঁচ রাস্তার মোড়ে, তো পাঁচ রাস্তার মোড় থেকে একটু বাইপাসের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে ভাবছি যে আপনাদের সাথে কোনো একটা বিষয় নিয়ে ডিসকাস করি। তো রাস্তা মোটামুটি ক্লিয়ার আছে। এখন সময় সকাল 10টা। তো সানলাইট বেশ ভালো, ওয়েদারটাও বেশ ভালো, সব মোটামুটি স্বচ্ছ দেখা যাচ্ছে। তো আজকে কিছু একটা বিষয় নিয়ে কথা বলবো। তো গতদিন আমি বলেছিলাম যে অ্যাক্সিডেন্টাল কজ, অর্থাৎ বাইক অ্যাক্সিডেন্টের কারণগুলো নিয়ে ডিসকাস করেছিলাম। তো আজকে কথা বলবো যে বাইক অ্যাক্সিডেন্টের কারণে যে লং টার্ম ইফেক্টগুলো আমাদের উপরে পড়ে, সেই বিষয়গুলোর উপরে দু একটি কথা বলার চেষ্টা করবো আর কি। তো আমরা অনেক সময় অ্যাক্সিডেন্টের পরে কিছু উপসর্গ আমাদের দেখা দেয়, সেগুলো নিয়ে আমরা আসলে গুরুত্ব দিই না। ভাবি যে এটা হয়তো এমনিতেই হচ্ছে, কিংবা ফিজিওলজিক্যাল ডিসঅর্ডার। কিন্তু এটা যে বাইক অ্যাক্সিডেন্টের কারণে আমাদের এই লং টার্ম ইফেক্টগুলো পড়ছে, সেটা কেয়ারলেসের কারণে আমাদের বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আমরা ডক্টরের শরণাপন্ন হই না, কিংবা আম, আমরা কেয়ারলেসভাবে এটাকে গুরুত্ব দিই না। যার কারণে একটা ক্ষতির সম্মুখীন হই, এমনকি অনেক সময় লাইফ থ্রেটও হতে পারে এর কারণে। তো সেই বিষয়গুলো নিয়ে কয়েকটা পয়েন্টের উপর কথা বলবো। যেমন নাম্বার ওয়ান, আমাদের মাথা ব্যথা করে। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে দুই একদিন পরে অথবা দুই এক সপ্তাহ পরে আমাদের যদি অ্যাক্সিডেন্টের পরে মাথা ব্যথা করে, তো এটা ভাবতে হবে যে আসলে তুচ্ছ মনে করা যাবে না। অনেকে মনে করে যে মাইগ্রেনের ব্যথা কিংবা ঠান্ডা সর্দি লাগার কারণে এই ব্যথা করছে, আসলে বিষয়টি তা না। অ্যাক্সিডেন্টের পরে যদি আপনার এই ধরনের কোনো ব্যথা অনুভব করেন, তো এটা আপনাকে গুরুত্ব দিতে হবে এবং ভাবতে হবে যে এটা কোনো রক্ত জমাট বাঁধা কিংবা এই ধরনের কোনো কারণও হতে পারে। এবং এটা যদি আপনি কেয়ার না নেন, তাহলে এটা মৃত্যু পর্যন্ত করাতে পারে। নাম্বার টু, যেটা ইফেক্টটা দেখা যায় সেটা হলো ঘাড় ও কাঁধে ব্যথা। হ্যাঁ, অনেক সময় অ্যাক্সিডেন্টের দুই একদিন পরে অথবা দুই এক সপ্তাহ পরেও ঘাড় বা কাঁধে ব্যথা করতে পারে। হ্যাঁ, এটা কিন্তু একটা গুরুতর একটা আহ, আঘাতেরই লক্ষণ দেয়। আবার ঘুমানোর সময় অনেক সময় এই ব্যথাগুলো দেখা দেয়। অ্যাক্সিডেন্টের কারণে যদি কয়েকদিন পরে, আপনার কয়েক সপ্তাহ পরেও যদি আপনার এই ব্যথাগুলো দেখা দেয়, সেটা আপনাকে কেয়ার নিতে হবে এবং অবহেলা করা যাবে না। সাধারণত জয়েন্ট এবং স্নায়ুর ক্ষতি হওয়ার কারণে এই এবং মেরুদণ্ডের আঘাতের কারণে এই ব্যথাগুলো অনুভূত হয়। তো নাম্বার থ্রি, যেটা দেখা যায় পিঠে ব্যথা। হ্যাঁ, বাইক অ্যাক্সিডেন্টের কারণে অনেক সময় পিঠে ব্যথা করে। আম, একজন ব্যক্তিকে মেরুদণ্ডের আঘাতের কারণে এগুলা হতে পারে। যেমন পেশি মচকে যাওয়া বা মেরুদণ্ডের ডিস্কের ক্ষতিসাধিত হওয়ার কারণে এই প্রবলেমগুলা দেয়, পিঠে ব্যথা দেখা দেয়। তো এগুলোকে অবহেলা না করে আপনাকে দ্রুত মেডিকেশন নিতে হবে এবং একদম ডক্টরের শরণাপন্ন হতে হবে। তো দেখতে দেখতে আমরা অনেক দূরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রাইট সাইডে পুলিশ লাইন। তো পুলিশ লাইন, স্কুল অ্যান্ড কলেজ। তো আমরা বাইপাসের দিকে অগ্রসর হচ্ছি। এদিকে রোডের নিউলি কনস্ট্রাক্টেড কাজ চলছে এখনো। রাস্তা অনেকটা সুন্দর। এখানে 4 লেন্থ রাস্তা করছে বটতল থেকে পুরা বাইপাস পর্যন্ত। তো নাম্বার ফোর যে ইফেক্টটা দেখা দেয়, সেটা হলো আপনার বমি বমি ভাব হতে পারে। তো অনেকে বাইক অ্যাক্সিডেন্টের পরে অনেকেরই দুই একদিন পরে অথবা পরপরই বমি বমি লাগে। এটি অনেকেই গুরুত্ব দেয় না। অনেকে ভাবে যে এটা পেটের সমস্যা, কিংবা হজমের সমস্যার কারণে এ ধরনের হচ্ছে। আসলে বিষয়টা তা না। আমাদের অভ্যন্তরীণ রক্তপাত ও একটু অঙ্গ ছিদ্র হওয়ার কারণে এমন হতে পারে। দুঃখজনক যে এটা অনেকেই কেয়ার নেয় না, এবং কেয়ারলেস হওয়ার কারণে এটা অনেক সময় মৃত্যু পর্যন্ত গড়াতে পারে। তাই অবহেলা না করে এ ধরনের উপসর্গ যদি কারোর দেখা দেয়, দ্রুত নিকটস্থ কোনো স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করতে হবে। নাম্বার পাঁচ, যে ইফেক্টটা লং টাইম ইফেক্ট যেটা বলা যায় দেখা যায়, সেটা অসারতা। আপনি যদি অসারতা অনুভব করেন, আম, তবে এটি সিনার আঘাত নির্দেশ করে। সাধারণত আপনার সঠিক ধরনের আঘাতের
লক্ষণগুলো যেখানে প্রকাশ পায় তার উপরই নির্ভর করে। ফর এক্সাম্পল, যদি আপনি বাহুতে ব্যথা বা ঝনঝন অনুভব করেন, তাহলে মেরুদণ্ডের ডিস্কের ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করতে হবে। সো দ্রুত আসলে অবহেলা না করে ডক্টরের শরণাপন্ন হতে হবে। নাম্বার 6, যে ইফেক্টটা বলা যায়, সেটা কথা বলার সমস্যা হয়, আবার মেমোরি লস হতে পারে। অনেক সময় অ্যাক্সিডেন্টের বেশ কিছুদিন পরে আস্তে আস্তে দেখা যায় যে আর কথা বলতে ভালো লাগে না, কিংবা একটা মেমোরি লস, মানে কোনো কিছু জিনিস চিন্তা করতে সমস্যা হচ্ছে, কিংবা স্মৃতিতে আসছে না আর কি। এ ধরনের যদি প্রবলেম হয় শুরু করলে, বুঝতে হবে যে এটি সময়ের সাথে সাথে আরও খারাপ অবস্থা হবে। অর্থাৎ মস্তিষ্কের বিলম্বিত আঘাতজনিত কারণে এটি ঘটে থাকে। নাম্বার 7 যে কজটা আমরা বলতে ইফেক্টটা আমরা বলতে পারি, অতিরিক্ত ক্লান্তি এবং তন্দ্রা। বাইক অ্যাক্সিডেন্টের কারণে শরীরের অ্যাড্রিনালিন ক্ষয় হতে শুরু করলে এটি ঘটে থাকে। প্রায় অতিরিক্ত ক্লান্তি ও ঘুমের অনুভূতি নিয়ে আসতে পারে। এটি অপ্রত্যাশিত ঘটনা, যেখানে আপনার শরীরের শক্তি সরবরাহ কমতে থাকে এবং খুব অল্পতেই আপনি দুর্বলতা অনুভব করেন, এবং খুব ক্লান্তি চলে আসে শরীরে আর কি। এ ধরনের অবস্থা হলো, এটা অবস্থা হবে, এটা মস্তিষ্কের একটা বিলম্বিত আঘাতের কারণে হয়, এবং এটা এই সমস্ত ক্ষেত্রেও ডক্টরের শরণাপন্ন হতে হবে খুব দ্রুত, অবহেলা না করে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় বাইপাসের কাছাকাছি চলে এসেছি। আমি ওয়েদারটা বেশ ভালো, এবং এনভায়রনমেন্ট বেশ সুন্দর। তো আমরা এই 4 লেন রাস্তা নিউলি কনস্ট্রাক্টেড, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। আমরা রাইডিং এনজয় করছি। আমরা বাইক রাইডিং, তা আপনারা দেখে অবশ্যই ভালো লাগছে। আর আমি যে কথাগুলো বলছি, এগুলো যদি আপনাদের ভালো লাগে এবং যদি কোনো উপকার হয়, সেটা আমার জন্য ভালো আর কি, যে কেউ যদি সামান্যতম বেনিফিটেড হয়। তো কথা বলতে বলতে অনেক দূরে চলে এসেছি। আপনার আমার কথাগুলো আপনারা যদি সঠিকভাবে শোনেন এবং গুরুত্ব দেন, এটা আপনাদের উপকার হবে। এবং নাম্বার যে কথা বলছিলাম, যে অ্যাক্সিডেন্টের পরে যে লং টার্ম যে ইফেক্টগুলো, অর্থাৎ আমরা যেগুলো কেয়ার নেই না, অর্থাৎ কেয়ারলেসের কারণে অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে। তার মধ্যে নাম্বার 8 যে আরেকটা কজ যেটা বলা যায়, সেটা হলো যে অস্বাভাবিক মেজাজ পরিবর্তন বা উদ্বেগ বা বিরক্তি। আপনার যদি অস্বাভাবিক উদ্বেগ কিংবা মেজাজের একটা পরিবর্তন লক্ষ্য করেন, যে অ্যাক্সিডেন্টের কিছুদিন পরে দেখা দেয়, তবে বুঝতে হবে যে আপনার পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ পিটিএসডি এর বলা হয় একে। সাধারণত 1 মাস পর অথবা 5-6 মাস পরও এই লক্ষণগুলো দেখা দিতে পারে। তো ডিয়ার অডিয়েন্স, আসলে আমরা অ্যাক্সিডেন্টের পরে যে লং টার্ম ইফেক্টগুলো আসে, এই ইফেক্টগুলো আমরা গুরুত্ব দেই না, কেয়ার নেই না। কেয়ার না নেওয়ার কারণে আমাদের একটা বড় ধরনের ক্ষতি হয়ে যায়। এটা পার্মানেন্ট একটা প্রবলেম হয়ে যায়, এবং পার্মানেন্ট প্রবলেম হওয়ার কারণে যেটা পরে আর সলিউশন আসে। তো দেখতে দেখতে আমরা অনেক দূরে চলে এসেছি, দেখছেন বাইপাসের কাছাকাছি চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে 4 লেন রোডের কাজ চলছে। এখানে কিছু একটা হবে সম্ভবত। তো এক প্রক্রিয়াধীন আছে, আসলে রাস্তাটা রেডি হলে পরে অনেক সুন্দর লাগবে। আমরা লেফট সাইডে টার্ন নিয়েছি। লেফট সাইডে টার্ন নিয়ে আমি এখানে একটা কাজ আছে, কাজের কারণে আমি সামনে কিছু একটা জায়গায় দাঁড়াবো আর কি। তো যাই হোক, আপনাদের চলার পথে কিছু কথা বললাম। কথাগুলো যদি আপনারা খেয়াল করেন এবং মনোযোগ সহকারে লক্ষ্য করেন, তাহলে হয়তো আপনারা বেনিফিটেড হবেন, উপকৃত হবেন। তো চলতে চলতে অনেক দূরে চলে এসেছি। তো সামনে আমার ডেস্টিনেশনে চলে এসেছি। টুডে ইজ নো মোর। আপনারা ভালো থাকবেন, এবং অ্যাক্সিডেন্ট কারোর জন্যই কাম্য নয়। তারপরেও অ্যাক্সিডেন্ট বলে কই আসে না, যে কোনো সময় আসতে পারে। তো আপনারা বিষয়গুলো কেয়ার করবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন, এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।